হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন গাইস। আজকে আমি আবার খেতে যাচ্ছি আস্ত একটা চিকেন, সাথে হচ্ছে সালাদ, কাঁচামরিচ, এর হচ্ছে ঝোল, আর সাথে আছে একেবারে পোলাও ভাত। তো গাইস, আজকে আমি খেতে যাচ্ছি একেবারে আস্ত একটি চিকেন। আর গাইস, বিশেষ করে আরও দেখতে পাচ্ছেন সাথে আছে 4টা ডিম। তো গাইস, আজকে আমার খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে আমি একটু পরে চলে যাচ্ছি। আর পুরো ভিডিওটি দেখার জন্য আমার এখনই চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে চলে যান। সবার প্রথমে সেটা দেখতে পাবেন। তো গাইস, ইনশাল্লাহ আশা করি আজকে আমার এই খাওয়ার দাওয়াটা একেবারে পুরো ইয়ামি হবে, পুরো ডেলসিয়াস হবে। তো গাইস, এখনই দেরি না করে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন। আর বিশেষ করে আমার মতো কে কে এই আস্ত চিকেন খেতে পছন্দ করেন এখনই কমেন্ট করে জানিয়ে দেন গাইস। দেখা হচ্ছে একটু পরেই গাইস। বিশেষ করে আমি আবারও বলছি, তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি পাশে থাকবেন গাইস। তো গাইস, চলুন দেখা যাক একটু পরে ফুল ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই বাই।